দেখো এইদিকে সিসিটিভি, এইদিকে সিসিটিভি, প্রত্যেকটা কামরাতেই কিন্তু রয়েছে সিসিটিভি। ট্রেন প্রায় আধ ঘন্টা মতো লেট। তো চলো তোমাদের টুয়েস্টটা একবার দেখিয়ে আনি, টুয়েস্টটা কীরকম এই ট্রেনের। অন্য দিনের ভিডিও শুরু হয় বাইরে থেকে, আর আজকের ভিডিওটা শুরু হচ্ছে একদম আমার ঘর থেকে। আর এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে শুরু হচ্ছে পুরী সিরিজ। আর পুরী সিরিজের আজ এটা ফার্স্ট ভিডিও। শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসের জার্নি নিয়ে আজকের এই গোটা ব্লগটা হবে। আর সেই ট্রেন আসে হচ্ছে রাত 9:45। কিন্তু মজার ব্যাপার জানো, এখন কটা বাজছে? এখন দেখো রাত 8টা, আর আমি এখনো রেডি পর্যন্ত হইনি। এ দেখো, এটা আমাদের পিঠের ব্যাগ, এটা দাদার, এটা আমার। জাস্ট এগুলো নেবো, রেডি হব, খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর বেরোবো এখান থেকে। শালিমার স্টেশন হার্ডলি 4-5 মিনিট লাগে আমাদের, ঠিক আছে? বাড়িতে থাকতে থাকতে বাড়ছিল পুরী, তাই ঠিক করলাম না খেয়ে মুড়ি যাবো এবার পুরী। চলো দেখা হচ্ছে শালিমার স্টেশনে। আমার বাড়ি থেকে শালিমার স্টেশনের দূরত্ব মাত্র মিনিট 5। রেডি হয়ে 8:45 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম শালিমার স্টেশনের উদ্দেশ্যে। তো এই হচ্ছে শালিমার স্টেশনের বাইরের অংশ। দেখো জাস্ট এই ম্যাক্সিমাম ভিড়টা কিন্তু এই পুরী যাওয়ার ট্রেনের। আর এই হচ্ছে শালিমার স্টেশনের এন্ট্রেন্স। জাস্ট ঢুকেই ডান দিকে হচ্ছে এগুলো হচ্ছে টিকিট কাউন্টার, আর এইটা হচ্ছে ওয়েটিং এরিয়া। বাকি কাজ এখনও চলছে। তো আই থিঙ্ক আমাদের ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এখন কিন্তু রাত 8:45 আগেই কিন্তু ট্রেন চলে এসেছে প্ল্যাটফর্মে। তো আমি যতটা শুনেছি বা আগে যখন গেছি, এই ট্রেন সাধারণত এই যে দেখো পুরী দীঘা পুরী শালিমার, এই ট্রেন সাধারণত 3 নম্বর প্ল্যাটফর্মে দেয়। তবে আজকে জানি না কেন এটা 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো তোমরা যখন আসবে তো একটু চেক করে নাও কোন প্ল্যাটফর্মে দিচ্ছে, 1 বা 3 এর মধ্যেই দেয়। আমরা চললাম আমাদের কোচের দিকে, S1। ট্রেন ছাড়তে এখনো বেশ কিছুটা সময় দেরি আছে, যদিও এখনো ট্রেন ছাড়তে বেশ কিছুটা সময় দেরি। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক যে অনেকেই জানো না যে এক্স্যাক্টলি শালিমারটা কোথায়। মানে পুরী যাওয়ার কিন্তু ম্যাক্সিমাম না, বেশ অনেক করে ট্রেন কিন্তু শালিমার থেকে ছাড়ে। তাই যারা হাওড়া বা শিয়ালদা থেকে টিকিট পাচ্ছ না, তাই তাদের বাধ্য হয়ে কিন্তু শালিমার থেকে যে পুরী যে ট্রেন, সেই ট্রেনগুলোতে আসতে হয়। যারা দ্বিতীয় হুগলি ব্রিজ হয়ে আসছো, তাদের হচ্ছে দ্বিতীয় হুগলি ব্রিজ পেরিয়েই, মানে টোল ট্যাক্স দিয়েই বাঁ দিকে রাস্তা একদম যে এক্স্যাক্ট যে লেফট টার্ন, সেইটা নিয়ে নেবে। টোল ট্যাক্স থেকে আমি বলছি 5 থেকে 7 মিনিট লাগে গাড়িতে শালিমার স্টেশন পৌঁছতে। আর যারা হাওড়া ব্রিজ হয়ে হাওড়া স্টেশন হয়ে আসছো, হাওড়া স্টেশন ক্রস করেই যে ফরসো রোড, সেই ফরসো রোড ক্রস করে নবান্ন থেকে হার্ডলি, নবান্ন এখান থেকে কত কিলোমিটার হবে? 1 কিলোমিটার। সেই রাস্তা দিয়ে কিন্তু খুব ইজিলি তোমরা পৌঁছে যাবে হচ্ছে এই শালিমার স্টেশনে। তো চলো তোমাদের টুয়েস্টটা একবার দেখিয়ে আনি, টুয়েস্টটা কীরকম এই ট্রেনের। তো ফার্স্ট হচ্ছে এই ইমপ্রেশন টুয়েস্ট। এদিকে দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর এইদিকে উপরে কিন্তু এটা গদি করে দেওয়া আছে। মানে এখনকার যে LHB কোচ, সেগুলো কিন্তু উপরে গদি সিস্টেমটা রেখেছে। আর এই নিচে 3 জন, এদিকে 3 জন, এদিকে সিট অ্যালটমেন্ট হয়, এদিকে 2 জনের। আর এই হচ্ছে কোচ, উপরে সুন্দর পাখা আছে, আর এদিকে সুইচগুলো সব আছে। এখানে চার্জ দেওয়ার জায়গাও কিন্তু রয়েছে, আর এদিকে কিছু ঝোলাবার জন্য জায়গা রয়েছে। আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু আমি যা দেখছি এই ট্রেনটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দিকেও কিন্তু দেখো চার্জ দেওয়ার জন্য রয়েছে, আর রয়েছে কিছু ব্যাগপত্র বোতল ঝোলানোর জন্য জায়গা, আর এই দিকেও রয়েছে ব্যাগ রাখার জন্য জায়গা।
আর এবার তোমাদের বাথরুমটা দেখায় 2S-এ। আর এই যে একদম এই জায়গায় রয়েছে আয়না, আর রয়েছে বেসিন, বেসিনে রয়েছে জল, আর এই হচ্ছে 2S-এর বাথরুম। এদিকে রয়েছে কোমোড, আর এইদিকে আই থিঙ্ক ইন্ডিয়ান, এইদিকে ইন্ডিয়ান। এখনও পর্যন্ত তো পরিষ্কার পরিচ্ছন্ন, আর এইদিকে রয়েছে আয়না, এখনও পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বাকিটা ট্রেন চললেই জানা যাবে। 12895 শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে রয়েছে 8টি স্লিপার কোচ, 6টি এসি 3 টায়ার এবং একটি এসি 2 টায়ার। এসি 3 টায়ারগুলো রয়েছে একদম ট্রেনের সামনের দিকে, আর স্লিপারগুলো রয়েছে একদমই পিছনের দিকে। আমি পুরো ট্রেনটা একবার দেখছি, জাস্ট এখনও টাইম আছে বেশ কিছুটা, সেই জন্য। আর রয়েছে সামনের দিকে দুটো, পিছনের দিকে একটা 2 সিটিং কম্পার্টমেন্ট। তবে এই ট্রেনে প্যান্ট্রি কারের কোনো রকম সুবিধা নেই। আজ রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার আজকে 12 তারিখ। 12 থেকে এই যে ছুটিটা মানে আপ টু একদম 15ই আগস্ট অবধি, সেটাকে কিন্তু একেবারে চেটে পুটে উপভোগ করার জন্য কিন্তু বাঙালি একেবারে তৈরি। আজকে যা ভিড় আমি শালিমার স্টেশনে দেখছি, আর টিকিট কাটার সময় গতকাল তৎকালে যা দেখেছি, তাতে বেশ ভয়েরই কারণ আমার মনে হয়েছে। কারণ তৎকালে জাস্ট এরমভাবে টিকিট শেষ হয়েছে স্লিপারের, ঠিক আছে? তো পুরীতে কিন্তু রেকর্ড ভিড় হতে চলেছে। এই যে ছুটিটা, এই যে 3-4 দিন ছুটিটা, অফিস কামানোর দরকার নেই, কিছু নেই। শুক্রবার অফিস করে রাতে ট্রেন ধরে শনিবার সকালে পুরী, আবার সোমবার কিন্তু রাতে ট্রেন ধরে মঙ্গলবার ফেরা। এই যে ছুটিটাকে কিন্তু ইউটিলাইজ করতে কিন্তু মারাত্মক লেভেলে ভিড় হতে চলেছে, আমি সেটা বুঝতেই পেরেছি অলরেডি পুরীতে। আর এই প্ল্যাটফর্মে কিন্তু রয়েছে বিভিন্ন জায়গায় ছোটোখাটো খাবারের দোকান, মানে হাওড়া স্টেশনে যেমন থাকে দোকান তেমন নেই, তবে স্টল রয়েছে। তোমরা জল, তারপর হচ্ছে তোমার স্ন্যাক্স, এগুলো কিন্তু তোমরা কিনে নিতে পারো এখান থেকে। আর বেশি দেরি না করে এরপর আমরা উঠে পড়লাম আমাদের নির্ধারিত কামরা S1-এ। আর একদম রাইট টাইম ঠিক 9:15 ছেড়ে দিল আমাদের ট্রেন পুরীর উদ্দেশ্যে। জয় জগন্নাথ নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। এই ট্রেনটা কিন্তু সপ্তাহে মাত্র একটা দিনই ছাড়ে, তাই অনেকে এটাকে শালিমার পুরী উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসও বলে। এই যে টোটাল রুট শালিমার পুরী, তার মাঝখানে রয়েছে এই ট্রেনের টোটাল 8টা স্টেশন। তার মধ্যে ফার্স্ট স্টেশন আমরা পৌঁছে গেলাম, এটা হচ্ছে সাঁতরাগাছি। সাঁতরাগাছির এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আর সাঁতরাগাছি থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণের লোক কিন্তু ট্রেনে উঠছে। আর এরপরে স্টেশন হচ্ছে আমাদের খড়গপুর। এই হচ্ছে আমাদের S1 কোচ, মানে স্লিপার কোচ। প্রথমে রয়েছে এখানে বেসিন, আর রয়েছে এখানে ওয়েস্ট ফেলার জায়গা, আর এই হচ্ছে ওয়াশরুম। আই থিঙ্ক এই দিকটা কোমোড, বেসিন রয়েছে, আর আয়না রয়েছে এখানে, হ্যান্ড সোপও রয়েছে। আর এই দিকটা মেবি ইন্ডিয়ান, ঠিক আছে? মোটামুটি এখন পরিষ্কার পরিচ্ছন্নই আছে, বাকি খেলা একটু পর থেকে শুরু হবে। আর এই হচ্ছে কোচ। আমরা দার্জিলিং মেলে যেরকম কোচে দেখি এরকম আলো জ্বলে, ঠিক এরকমই LHB কোচ কিন্তু এখানে রয়েছে, আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, বারবার বলছি। এইদিকে 3x3 অ্যারেঞ্জমেন্ট রয়েছে সিটিংয়ে। এখানে সুইচ রয়েছে পাখার লাইটের, এই রয়েছে এইদিকে 1, 2, 3টে পাখা। আর এইদিকে দাদা টুকলুদা রয়েছে, আর এইদিকে কিন্তু সুইচের সঙ্গে রয়েছে চার্জিং পোর্ট, ঠিক আছে? আর এই হচ্ছে আপার বার, এইটা আমাদের, আর এইটা আমাদের এই আপারটা আর মিডিলটা। আর চার্জিং পোর্ট কিন্তু সমস্ত কোচেই রয়েছে, যে শুধুমাত্র স্লিপার বা এসি কোচ সেই কিন্তু নয়, 2S-এও কিন্তু আমি দেখলাম চার্জিং পোর্ট রয়েছে। আর দেখো এই হচ্ছে আমাদের কোচ S1। তো ঘড়ির কাঁটায় 10টা বাজতে কিন্তু উপরে উঠে পড়েছি, কারণ একটাই, কারণটা হলো রাতের ডিনারটা সারতে হবে। আর রাতের ডিনারটা এই যে টুকলুদা এখন সারছে। আর নিয়ে এসেছি হচ্ছে বাড়ি থেকেই মায়ের হাতে তৈরি করা
বাসন্তী পোলাও আর সঙ্গে আছে চিকেন কষা। কাল খুব ভোরে আমরা নামবো পুরীতে, তাই খুব বেশি পেট ভর্তি করবো না। তো আর এই ট্রেনে মনে হয় না আমি কোনো প্যান্ট্রি কার দেখলাম, তাই প্যান্ট্রি কারের কোনো ব্যবস্থা কিন্তু নেই। তোমাদের ঘর থেকেই খাবার খেয়ে আসতে হবে বা খাবার কিন্তু নিয়ে আসতে হবে। ট্রেন ঢুকছে খড়গপুরে, মানে দ্বিতীয় স্টেশন। তার মাঝখানে টুকলুদা বললো এই ট্রেনে কিন্তু দেখো সত্যিই রয়েছে সার্ভেলেন্স। দেখো এইদিকে সিসিটিভি, এইদিকে সিসিটিভি, প্রত্যেকটা কামরাতেই কিন্তু রয়েছে সিসিটিভি। তাই মানে ওই মক চুরি বা কোনো কিছু চুরির ভয় মানে থাকলেও তার কিন্তু খুব কম। সিসিটিভি চুরি হয়ে যাবে। যাই হোক, চলো খড়গপুর আসছে। এসে পৌঁছালাম আমাদের পরবর্তী স্টেশন সাঁতরাগাছির পর খড়গপুর। আমাদের ট্রেন কিন্তু এসে থামলো প্ল্যাটফর্ম নাম্বার 3-এ, আর এরপরে থামবে হচ্ছে ট্রেন বালাসোর। আর এখন কিন্তু ট্রেন একদমই রাইট টাইমে যাচ্ছে, মানে 9:15 শালিমার থেকে ছেড়েছে আর 10:30 খড়গপুর এসে নামার কথা। একদম 10:30তেই ট্রেন এসে পৌঁছালো খড়গপুরে। চলো এরপর আমরা বাংলা ছেড়ে আস্তে আস্তে ঢুকে যাব উড়িষ্যার পথে। খড়গপুর ছাড়াতেই ট্রেনের ভেতরের পরিবেশ পাল্টাতে থাকলো। প্রতিটা বাড়তেই ভরে গেল মানুষ। একটা একটা করে লাইট নিভে প্রাণবন্ত পুরো কামরাটায় যেন পরিণত হলো অন্ধকার প্রাণহীন চলন্ত ডিব্বায়। তাই বাধ্য হয়ে আমাকেও যেতে হলো আমার নির্ধারিত সিটে। তবে মিডিল বার্থের সিট আমার একেবারেই অপছন্দের। তাই ঘুম না আসায় জানলা দিয়ে উঁকি মারতেই দেখলাম আমাদের সাথে একই তালে তখন ছুটে চলেছে পূর্ণিমার গোল চাঁদটা। ট্রেনের গতি তখন 100 পার হয়ে গিয়েছে। তাই থাকতে না পেরে সিট ছেড়ে চলে এলাম কামরার দরজার ধারে। প্রসঙ্গত বলে রাখি, রাতে ট্রেন সফরে আমার সবথেকে পছন্দের জায়গা এই দরজার ধার। বাংলা ছেড়ে কিন্তু আমরা প্রবেশ করেছি অনেকক্ষণ আগেই, যদিও প্রবেশ করেছি, তবে এটা হচ্ছে উড়িষ্যার প্রথম স্টপেজ স্টেশন বালাসোর। আর ট্রেন কিন্তু একদম পারফেক্ট টাইমে, মানে 11:59 ঢোকার কথা, 12টা বাজছে। যদিও আমি এই স্টেশনে জল কিনবো বলে নামলাম, কিন্তু তো রাতে ট্রেন জার্নিগুলো আমার বেশি ভালো লাগে, কারণ পুরো ব্যস্ত শহর ব্যস্ত এলাকা যেগুলো থাকে রাতের বেলা একদম সেই প্ল্যাটফর্ম বলো সেই জায়গা বলো সেই সমস্ত কিন্তু কিছু একদম পুরো শুনশান হয়ে যায়। যেহেতু রাখি পূর্ণিমা আজকে, চাঁদটা কি দেখা যাচ্ছে? ওই দেখো মেঘের আলোয় চাঁদ, দুর্দান্ত লাগছে। মানে যেমন মনে হচ্ছে না আমাদের সঙ্গে চাঁদটা এগিয়ে চলেছে পুরীর দিকে। চারিদিকটা পুরো আলোয় আলো, পূর্ণিমা চাঁদের আলোতে। মাঝখানে আমরা ছুটে চলেছি অন্ধকার ভেদ করে পুরীর উদ্দেশ্যে। এরপরে ট্রেন থামবে হচ্ছে ভদ্রকে, তারপরে বোধহয় কেউনঝড়, তারপরে মানে যেটা জজপুর কেউনঝড়, তারপরে বোধহয় একবারে কটক, তারপরে ভুবনেশ্বর। ভোর 3টেই ভুবনেশ্বর। তো এখন বাজে রাত 12টা। তো একটু ঘুমিয়ে নিই, তারপর ভুবনেশ্বরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
3:30, আর আমরা কিন্তু এসে পৌঁছালাম ভুবনেশ্বর। ট্রেন প্রায় আধ ঘন্টা মতো লেট। 3টের সময় ঢোকার কথা ছিল, 3:05-এ ঢুকেছে হচ্ছে 3:29-এ। এই হচ্ছে ভুবনেশ্বর স্টেশন। এখান থেকে প্রায় এখনো 1 ঘন্টা লাগবে পুরী স্টেশন পৌঁছানোর জন্য। আর এই যে দেখো, রাতের ট্রেনে কিন্তু যত ভোর হয় তত এই চাওয়ালাদের ভিড়টা কিন্তু বাড়তে থাকে ট্রেনে। এই চা চা চা, এই যে একটা আওয়াজ, মানে আমরা যারা ট্রেনে ট্রাভেল করি তাদের কাছে কিন্তু এগুলো বেশ একটা স্পেশাল জিনিস। দেখো, তবে কি বলতো, এখানে না বৃষ্টি হচ্ছে প্রচুর। আমি দেখছি প্রায় প্রত্যেকটা স্টেশনই ভিজে। আর পুরীতেও কিন্তু বৃষ্টি এখনও বেশ ভালো মতো রয়েছে, আগামীকাল তারপরের দিনও। এটা একটু চিন্তার বিষয়, বাকি আদারওয়াইজ খুবই ভালো। চলো, এই হুইসেল দিয়ে দিল, এরপর আমরা রওনা দিয়ে দেবো পুরীর দিকে। আমি জানি না রাতের এই ট্রেন জার্নিতে কতটা কি দেখাতে পারলাম বা পারছি, তবে চেষ্টা করছি আমি যতটা সম্ভব তোমাদের এই ট্রেনের জার্নিটাকে উপভোগ যেমনভাবে আমি করছি তেমনভাবে তোমাদেরও করানোর। আর কীভাবে মোটামুটি ট্রেনটা জার্নি করে প্রতিদিন, তেমনি মানে সাধারণত ট্রেনটা লেট হয় না, বাট আজকে কোনো কারণে লেট হচ্ছে, তাও মোটামুটি বেশি নয়, 20 মিনিট মতো। আশা করছি মেক আপ করে দেবে এবং 5:10-এ ঢোকার কথা পুরীতে, তাই ঢুকবে। ঠিক যেমনটা ভেবেছিলাম ঠিক সেরকমই ঘটলো। আস্তে আস্তে করে দিনের আলো ফোটার সাথে সাথেই দেখলাম আমাদের ট্রেন কিন্তু বেশ সময়ের আগেই প্রায় পৌঁছে গেছে পুরী স্টেশনে। ঘড়ির কাঁটায় তখন 5:15। আমাদের ট্রেন শেষমেশ পৌঁছেই গেল তার গন্তব্য স্টেশন পুরীতে। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি পুরী। তবে ট্রেন ছিল 5 মিনিট লেট, 5:10-এ ঢোকার কথা ছিল। মানে যখন ভুবনেশ্বর ছাড়লে একটা ট্রেন তো মনে হলো যে বোধহয় টাইমের অনেক আগেই আমরা পৌঁছে যাব, কিন্তু এত দাঁড়িয়ে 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 শেষমেশ 5:15-তে ঢুকেছে পুরী স্টেশনে। আর পুরী স্টেশন যেন এখন জনজোয়ারের সমান, মানে কুম্ভ মেলার পর এই ছুটির দিনে পুরী কিন্তু সেম অবস্থা, অগণিত মানুষ এই প্ল্যাটফর্মে। বাকিটাতে পর পুরী বিছে গিয়ে দেখা যাবে। সেই জনজোয়ার কাটিয়ে ফাইনালি যখন আমরা স্টেশনের বাইরে পা রাখলাম তখন ঘড়িতে বেজে গেছে ভোর 5:33। আর হোটেল পৌঁছানোর জন্য স্টেশনের বাইরেই তোমরা পেয়ে যাবে প্রচুর অটো। দাম দর করে উঠে পড়লাম তারই একটিতে। কত চৈতন্য স্ট্যাচু? 120 টাকা, 130 টাকা। আচ্ছা চলো। আর যে কোনো জায়গায় গিয়ে প্রথমবার সমুদ্র দর্শন করার আনন্দটা আমার কাছে অনেক। সকালের প্রথম আলোতে পুরীর সমুদ্রকে দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম চৈতন্য মূর্তির সামনে। তো একদম আমার ডান দিকে হচ্ছে সেই চৈতন্য স্ট্যাচু, আর এই রোডটা হচ্ছে স্বর্গদ্বার রোড। আর ঠিক স্বর্গদ্বার রোডের এই পাশটা হচ্ছে নিউ মেরিন ড্রাইভ রোড। আর আমাদের হোটেল নিউ মেরিন ড্রাইভ রোডেই রয়েছে। প্রথমবার সমুদ্র দেখার যে মজাটা, মানে এই ধরো পুরীতে যখন ঢুকলাম ফার্স্ট যে দর্শনটা, ওটা যেন একটা আলাদা শান্তি দেয়। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি ওখানে দেখো স্টেশন থেকে বেরিয়ে অটো অনেক বেশি বলছে, স্টেশন থেকে একটুখানি বেরিয়েই বাঁদিকে রয়েছে প্রিপেড কাউন্টার অটো, এই ধরনের গাড়িগুলো। সেখানে কিন্তু এই চৈতন্য স্ট্যাচু অবধি ভাড়া নেয় হচ্ছে গাড়ি প্রতি 120 টাকা। ঠিক আছে, তো 120 টাকার বেশি কিন্তু দেবে না। চলো হোটেলে যাই। আর ওয়েদার খুবই খারাপ। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী পর্বগুলো অনেক বেশি মজাদার হতে চলেছে, কারণ 2009-এর পর 2022 পুরী অনেক চেঞ্জ, অনেক ডেভেলপ। তো বর্ষায় পুরী, কারণ এখানে এখন প্রচুর বৃষ্টি বাদলা চলছে। তো চলো, আশা করছি এই ভিডিওটা, ট্রেনের ভিডিওটা তোমাদের কাছে অনেক
ইনফরমেশান দিতে পেরেছি। ট্রেনটা খুব ভালো এমনিই চলে। চলো তাহলে আজকে এ পর্যন্ত রইলো এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট তারপরে কোথাও যেও না। দেখা হচ্ছে পরের পর্বে পুরী থেকে।